বসো। বলো। শোনো, হুম। তুমি তো জানো তোমার আমি কত ভালোবাসি। এখন চিন্তা ভাবনা করতেছি তোমার জন্য আমি সবকিছু করতে পারবো। তুমি একমাত্র আমার ভালোবাসার মানুষ। শোনো না, তোমাকে বিয়ের পরে আমি একটা জিনিস ভাবছি। প্রথমত তোমাকে নিয়ে হানিমুনে যাব, হুম। তারপর আমাদের বাচ্চা হবে, আমাদের বাচ্চা আমাদেরকে আব্বু আম্মু বলে ডাকবে। কি বলো, হ্যাঁ, ভালো হবে না? হ্যাঁ, অনেক ভালো হবে। তো তুমি গোমরা মুখ করে বসে আছো কেন? একটু হাসো। হাসতেছি না। শোনো, বলো। আমি এখন থেকে এমন কাজ করব যাতে করে তোমার আর আমার কোনো সমস্যা না হয়। বুঝতে পারছো? হ্যাঁ, আমরা যেমন সামনে দিব্যি আরামে চলতে পারি। ভালো কাজ করব, টাকা ইনকাম করব, তোমার আর আমার সুখের জন্য। কি বলো? এটা তো খুব ভালো হবে, অনেক সুন্দর হবে। হ্যাঁ, তো সবই তো ভালো হবে। আর তুমি তো কিছু বলতেছো না, বিয়েটা কবে করব? করব, তুমি যেদিন বলবে সেদিনই করব। শোনো জুমুর, বলো। আমাদের গাড়ি হবে, বাড়ি হবে। আমরা গাড়ি করে চমৎকার ভাবে দুজন, আমার ছেলে মেয়ে তুমি আমি একসাথে চলতে পারবো, ঠিক না? কে ঝুমুর? তোমাকে তো অনেকবার আমি ফোন করছি, তুমি তো ফোন ধরতেছো না। হ্যাঁ, তুমি কে? উনি আমার বন্ধু, আর উনি হচ্ছে আমার খালতো ভাই। ও আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি আছি। আমি কখন আমেরিকা থেকে আসছি। ও হ্যাঁ, তোমাকে একটু মার্কেটে যাবো, চলো। আরে ভাইয়া, এখনই যেতে হবে এখান হ্যাঁ, থেকে? এখন যেতে হবে, চলো। তুমি যাও, আমি আসছি। আসবো তো? হ্যাঁ, আসছি, তুমি আচ্ছা যাও। ঠিক আছে, দেরি করলে কিন্তু, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আচ্ছা। তুমি যাও। এই শোনো না, তুমি থাকো, আমি এখনই আসছি। হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমি তো তোমারই আছি না। থাকো, আসি, ভালো থেকো। রবিন, তোর মনে আছে দোষ, ছোটবেলায় আমরা এরকম নদীর পাড়ে বসা কতই না চিন্তা ভাবনা করতাম। কেউ পাইলট হমু, কেউ ইঞ্জিনিয়ার হমু, কেউ ডাক্তার হমু। হ্যাঁ রে দোস্ত মামুন, হ্যাঁ এমন তো আর জানতাম না, বুঝতাম না জীবনটা এত বড় কঠিন হবে। দোষ, জীবনটা কঠিন, কিন্তু মানুষটা কিন্তু কঠিন না। আমি তোর পাশে ছিলাম, পাশে থাকবো, কিন্তু শাহনাজের জন্য না হয় তোর নিজের জন্য তুই নিজের পাল্টা। হ্যাঁ রে দোস্ত, তুই ঠিক কথা কইছিস। দেখি নিজেরে চেঞ্জ করতে পারি কিনা। সুমি, তুমি আমাকে ভালোবাসে সেটা আমি জানি, তবে আমার কিছু ব্যক্তি জীবনে কথা আছে, সেটা তোমাকে শুনতে হবে। আসলে তোমার ব্যক্তিগত জীবন নিয়ে আমার জানার খুব আগ্রহ নেই। না, আগ্রহ নেই, তারপর তোমাকে শুনতে হবে কথাটা। দেখো, তোমার ব্যক্তি জীবনে পাস্ট লাইফে কি ছিল, কি হয়েছে, ওটা আমি কিচ্ছুই জানতে চাই না। আমরা পরবর্তী ধাপে কি করব, আমাদের জীবন কিভাবে যাবে, আমি সেটা নিয়ে শুধু ভাবতে চাই। না সুমি, তোমাকে আমার বলতে হবে, কারণ আমি চাই না আমার লাইফটা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাক। তুমি হয়তো জানো না, আমি একটা মেয়েকে অনেক ভালোবাসতাম, নিজের চেয়ে বেশি ভালোবাসতাম। সে আমাকে একদিন ধোকা দিয়ে চলে যায়, সে আর কখনো ফিরে আসে না। তুমি তুমি যদি এইভাবে কোনোদিন আমাকে ধোকা দিয়ে চলে যাও। প্রশ্নই ওঠে না। তুমি এটা কিভাবে ভাবলে যে আমি তোমাকে ধোকা দিয়ে চলে যাব? কারণ আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি। আমি তোমাকে ধোকা দিয়ে কখনোই যাব না। সুমি, বিশ্বাস করো, তুমি যদি আবার আমার লাইফ থেকে চলে যাও ওই মেয়েটার মতো, তাহলে মনে হয় আমি আর বাঁচবো না। শোনো, তুমি এই বিশ্বাসটা আমার উপরে রাখো। আমি কখনোই তোমাকে ধোকা দিয়ে চলে যাব না। সুমি, সত্যি তুমি এভাবে থেকো, তুমি সত্যি অসাধারণ। তুমি আমার বুকের মধ্যে এইভাবে সারা জীবন ধরে থেকো। তোর খুব ভালোবাসি সুমি, খুব। চলো। আচ্ছা ঠিক আছে, চলো। আরে ঝুমুর, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো?
আমার আবার ভালো। কেন তুমি আমার সাথে এরকম করলে? কি অন্যায়টা আমি করেছিলাম? কি অপরাধটা আমার ছিল? আমি তোমাকে ভালোবাসছিলাম, এই আমার দোষ? কেন তুমি আমার জীবনটা নিয়ে এরকম ছিলিমিলি খেললে? যাক, খুব ভালো আছো, তোমার হাজবেন্ড আমেরিকা থাকে, দিব্যি ভালো থাকে, আরামে আছো, তাই না? হ্যাঁ, আমার মতো একজন ছোট মানুষের সাথে তোমার সম্পর্ক কি লাভ? আরে তুমি এখানে কি করছো? আর উনি কে? না, মানে উনি হচ্ছে আসলে একটা ঠিকানা জিজ্ঞেস করছিল, তাই। ও আচ্ছা, বলছো? হ্যাঁ, বলে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ, চলো। এই, বুঝলাম না, তোমার কি পুরানো প্রেমিকা আবার জায়গা উঠছে? তাহলে আমি আগেই সন্দেহ করছিল ওকে দিয়ে তুমি আবারও কোনো একটা কিছু করতে যাচ্ছ, তাহলে তোমার বাসা নিয়ে আসে। রাজা, তোর মতো বলানোর দরকার নেই, বুঝছস? তোর পুরানো প্রেমিকের লগে কথা কথা আমার মুখ মতো করস যাবে না। যাও, তোর পুরানো প্রেমিকের যাও। আজকে আমার এই জীবনের জন্য আমি নিজেই দায়ী। আমার কাছে ওই সঠিক ছিল, ওর ভালোবাসি আমার কাছে সঠিক ছিল। আমি ভুল ছিলাম, এই কারণে আমার নিজের জীবন আমি নিজেই শেষ করে ফেলছি। ওর ভালোবাসা আমি বুঝতে পারিনি, টাকার লোভে আমার নিজের জীবন আমি নিজেই নষ্ট করে ফেলছি। ওর ভালোবাসা খাঁটি ছিল, আমি বুঝতে পারিনি।